কারো ভালোবাসা পাওয়ার জন্য আপনাকে আহামরি সুন্দর হতে হবে না। কারো বন্ধুত্ব পাওয়ার জন্য আপনাকে স্মার্ট বা ধনী হতে হবে না। কারো থেকে প্রশংসা পাওয়ার জন্য আপনাকে আকর্ষণীয় হতে হবে না। কারো জন্যই আপনার নিজেকে পরিবর্তন করতে হবে না। তারা যদি আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে না পারে, তবে ওরা আপনাকে ডিজার্ভ করে না। নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না।